পিঠের বিষ, কোমরের বিষ থাকে আমার মতো। স্যারের এখানে আসলে 2 দিনে ঠিক হয়ে যাবো। আমি তো 3 দিন ট্রিটমেন্ট নিয়েছি, ওই একবার ভালো হয়ে গেছি। বর্তমান নাই, একেবারে নাই, পুরা ওকে। হ্যাপি হ্যাপি। আপুনি ক'ৰ পৰা আহিছে? ধুবড়ি। ধুবড়ি? অঁ। কি নাম আপোনাৰ? মফিজুল ইসলাম। ঢিলা চারবার ঢিলা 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 কেনেকুৱা উঠিব লাগে আপুনি? এনেকৈ উঠাব লাগে, বহি পিনে। হয়, এনেকৈ কেনেকৈ বহিব লাগে? চিধাকৈ বহি। কেনেকৈ নামিব? ভেৰি গুড। খোজকাঢ়ক, এতিয়া খোজকাঢ়ি দেখাই দিয়ক। পুৰা ফ্ৰী লাগছে, পুৰা ভাল লাগছে। ইয়াতে কি আহিছিলে, কি কাৰণত আহিছিলে? ইয়াতে আমাৰ মানে কোমল বিষ আছিল, পিঠ বিষ আছিল। বৰ্তমান নাই, একেবাৰে নাই। সুখী? পুৰা সুখী। হ্যাপি? হ্যাপি। পিঠের বিষ, কোমরের বিষ থাকে আমার মতো। স্যারের এখানে আসলে 2 দিনে ঠিক হয়ে যাবো। আমি তো 3 দিন ট্রিটমেন্ট নিয়েছি, ওই একবার ভালো হয়ে গেছি। হ্যাপি আছো? একবার হ্যাপি আছি।